আপনারা যারা ওয়েব ডেভেলপার আছেন তাদের দরকার হাই কনফিগারেশনের একটা পিসি। তাই যদি আপনার বাজেট হয় 30 থেকে 40,000 টাকার মধ্যে, তাহলে বাল্কি সিপিইউ না কিনে ফেলতে পারেন এই মিনি পিসি কিউবিস লানিয়ার DX2। ও আরেকটা কথা, আপনি কিন্তু এই মিনি পিসিতে Core i5 থেকে Core i9 পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। এছাড়াও 64 জিবি পর্যন্ত র্যাম এক্সপ্যান্ড করতে পারবেন। এছাড়াও যদি আপনার মনে হয় যে আপনি এসএসডির পাশাপাশি HDD এন্ড SATA SSD ইউজ করবেন, সেটার অপশনও আছে। তাহলে ট্রাই করতে পারেন কিউবিস মিনি পিসি লানিয়ার DX2।